বয়স কেমন? এখানে বয়স আছে আপনার 20 দিন, 25 দিন, 1 মাস। 20 থেকে 1 মাস, এই তো? একটু প্লাস। আসসালামু আলাইকুম মেহেদি ভাই। ওয়ালাইকুম আসসালাম ভাই। ভাইয়ের এখানে আলহামদুলিল্লাহ ভাইয়ের অনেকগুলা ককাটেলের বেবি দেখা যাচ্ছে। জি জি। এগুলো বয়স কেমন? এখানে বয়স আছে আপনার 20 দিন, 25 দিন, 1 মাস। 20 থেকে 1 মাস, এই তো? একটু প্লাস, মানে 2-5 দিন বেশি। যাই হোক, এগুলা কত টাকা জোড়া যাচ্ছেন? জোড়া বলতে আপনার 4000 টাকা পার পিস চাইছি। পিস হিসাবে জোড়া তো মানুষের খুব কম নেয়, পিস হিসেবে না? সিঙ্গেলই বেশি নেয়। আপনার সিঙ্গেল দেখা গেল আপনার 2200 টাকা, 2000 টাকা। আবার এই যে গ্রে আছে, গ্রেগুলো আপনার 1600 টাকা। 1600 টাকা না? আবার এই যে ফন আছে, ফন আপনার 1800 টাকা। এই যে পাল আছে আপনার, এই ফন পাল হোয়াইট ফেসের, এটা আপনার দিয়ে 2000 টাকা। 2000 টাকা। 2200 টাকা। লুটিনো 2200 টাকা। 2200 টাকা। 2000 এলে দেওয়া দিই। আচ্ছা ভাই, আমার চ্যানেলের নাম করে আসলে একটু কম করবেন তো নাকি? জি, আমার চ্যানেলের নাম করে আসলে একটু কম রাখবেন। ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। ভাইয়ার নাম্বারটা একটু বলবেন প্লিজ। 018 018 2330 233 0 0 29 29 73। 73। ধন্যবাদ ভাইয়া, আপনাকে সময় দেওয়ার জন্য।